বন্ধুরা, এখন আপনারা যে রেকর্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বয়া M1 প্রসেসিং করা যে সাউন্ড সেটা। হ্যালো গাইস, দিস ইজ বাইজিৎ, আর আমার সাথে ক্যামেরায় আছে ফেরার ইমরান, ছোট ভাই। আর আজকে আপনাদের উদ্দেশ্যে আমি যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হলো অনেকেই আমরা গোপ্রো ক্যামেরা কেনার সাথে সাথে আমাদের কিছু অ্যাক্সেসরিজ কিনতেই হয়, আর তার মধ্যে সবচাইতে বিরক্তিকর যে প্রোডাক্ট সেটা হলো এটার সাথে একটা সাউন্ড কনভার্টার কিনতে হয়। তো বন্ধুরা, এই জিনিসটা 25 থেকে 30 হাজার টাকা দিয়ে কেনার পর আসলে এই 5,000-6,000 টাকা খরচা করে একটা মাইক্রোফোন আবার একটা কনভার্টার কেনাটা আসলে খুবই কষ্টসাধ্য হয়ে যায়। আর আমি আজকে আপনাদেরকে যে ট্রিক্সটা দেখাবো সেই ট্রিক্সটার মাধ্যমে আপনারা সহজেই শুধুমাত্র আপনার বয়া M1 মাইক্রোফোন দিয়ে হেলমেটের ভেতরে, এবং এই যে আমি যেভাবে কথা বলছি এখন, আমার কথাটা আপনারা খেয়াল করুন, আমি এখন যেভাবে বলছি আমার ভয়েসের ক্যামেরা থেকে ডিস্টেন্স কিন্তু বোঝা যাচ্ছে না। আমি দূরে যাই, একটু এদিকে ধরো, আমি একটু দূরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন, আমি দূরে যাচ্ছি কিন্তু আমার সাউন্ডের কিন্তু হেরফের হচ্ছে না। কেন হচ্ছে না সেই ট্রিকটাই আপনাদেরকে আমি শেখাবো। আপনারা এটা হেলমেটেও কিভাবে এই একইভাবে আপনারা কনভার্টারটা ছাড়াই আপনারা কিভাবে স্পষ্ট সাউন্ড আপনারা হেলমেটের ভিতরে রেকর্ড করতে পারেন সেটা আপনাদেরকে আজকে দেখাবো। তো বন্ধুরা, আপনাদের রেকর্ডিংয়ের এই প্রসেসটা করতে আপনার যা যা দরকার তা হচ্ছে আপনার স্মার্টফোন এবং বয়া M1 মাইক্রোফোন, জাস্ট এই হচ্ছে আপনার গ্যাজেট। আর আপনার যা দরকার তা হচ্ছে আপনি যেই প্যানেলে এডিটিং করেন সেই সব ধরনের এডিট প্যানেল দিয়ে করতে পারবেন, ইভেন মোবাইল দিয়েও আপনারা এই প্রসেসটা করতে পারবেন। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনাদেরকে টোটাল প্রসেসটা আমি শিখিয়ে দেব। আর আজকে দিয়াবাড়িতে এসেছি, চমৎকার একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা। একদিকে বিস্তীর্ণ মাছের খামার, অন্য পাশে কনস্ট্রাকশন, এবং ওইদিকে ব্রিজ যেখানে খুবই মানুষ হয়। আজকে মানুষজন নেই। আর শীতের পর এখন যে আবহাওয়াটা এটা খুবই চমৎকার, মানে এক্সিলেন্ট আবহাওয়াটা। আর শীতের আজকে অনেকদিন শীতের পর আমরা রোদের দেখা পেয়েছি। মূলত এই রোদ নেওয়ার জন্য, এই ভিটামিন ডি এর ঘাটতি পূরণ করার জন্য মূলত দিয়াবাড়িতে আজকে আসা, আর ফাঁকে আপনার জন্য এই রিভিউটা। এখন আপনাদেরকে আমি হেলমেটের সাউন্ডের যেই পার্থক্যটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা গোপ্রো শুধুমাত্র যেই সাউন্ড সেটা, এবং আপনারা যে প্রসেসিংয়ের মাধ্যমে যেই সাউন্ড আপনারা পাচ্ছেন সেটা একটু দেখুন। বন্ধুরা, মোবাইল ফোনে আপনার বয়া M1 সেটিং করে তার যে ফেসটা আছে সেটা হেলমেটের ভেতরে ঢুকিয়ে আপনার মুখের কাছে ক্লিপ দিয়ে আটকে দেবেন। আর আপনার ফোনের যে রেকর্ডারটা সেটা খেয়াল রাখবেন যেন আপনার ফোনের ব্যাকলাইট চলে গেলেও রেকর্ডিংটা যেন বন্ধ না হয়, এরকম রেকর্ডার দিয়ে আপনারা রেকর্ড করবেন। তারপর মোবাইলটা এমনভাবে রাখবেন যেন এটার প্লাগটা যেন কখনো লুজ না হয়, যেন না ছুটে যায়। এখানে যে ট্রাইপড থাকে সেখানে আপনারা এখানে সেট আপ করে নিতে পারেন। এখানে সেট আপ করে বাইকে বসে আপনারা সহজেই এখান থেকে রেকর্ডটা স্টার্ট করে নিতে পারেন, এবং এখানে রেকর্ড স্টার্ট করবেন আর পাশাপাশি আপনার গোপ্রোর ভিডিওটা অন করে দিবেন। বন্ধুরা, এখন আপনারা যে রেকর্ডটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে আমার বয়া M1 প্রসেসিং করা যে সাউন্ড সেটা। আপনারা বুঝতেই পারছেন সাউন্ড কেমন আসছে, খুবই ফ্রেশ, খুবই ক্লিন। আর আপনাদের যেই কনভার্টার দিয়ে 7,000 টাকার কনভার্টারের যে সাউন্ড, তার চাইতে আমার মনে হয় না কোনো অংশে এটার সাউন্ড খারাপ। আর এখন আপনারা যেটা শুনতে পাচ্ছেন সেটা হচ্ছে গোপ্রো হিরো 7 ব্ল্যাকের সাউন্ড। তো এই পুরো প্রসেসটি দেখার জন্য ওয়েলকাম ইন মাই অফিস। আপনাদেরকে প্রথমেই যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেকর্ডিং অডিও এবং রেকর্ডিং ভিডিও। আমি আপনাদেরকে ডেস্কটপে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে আপনাদের যেই ফাইলগুলো আছে রেকর্ডিং এবং অডিও, যেই ফাইলগুলো সেগুলোকে আপনারা এরকম করে দিবেন, যেমন F1 V1, আমি এগুলো সংক্ষেপে লিখেছি, যেমন F-তে ফুটেজ, V-তে ভয়েস। আমাদের যেহেতু আলাদা আলাদা ভয়েস এবং ফুটেজ, এই দুটোকে আমাদের সহজভাবে কীভাবে আমি একসাথে করে ফেলবো কোনো ঝামেলা ছাড়া, তার জন্য এভাবে প্রতিটা ফুটেজ এবং প্রতিটা ভয়েস আপনি আপনার প্যানেলে
নিয়ে একটি ফাইল করবেন, আগে ফাইল করে এরকম করে সাংকেতিকভাবে দিয়ে রাখবেন, তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে কোন কোন অডিওটা কোন ভিডিওর। যাই হোক, তো তারপর আপনারা ধরুন এই F1 এবং V2, ফুটেজ 1 ভয়েস 1, এই দুটোকে আমরা এখন এডিট প্যানেলে নিয়ে যাচ্ছি। তো এডিট প্যানেলে নিয়ে আমরা ড্রপ করলাম। তো ড্রপ করার পর এরকম আসলো। এখন এখানে হচ্ছে অডিওটা আর এখানে হচ্ছে আপনার ভিডিওটা। তাহলে আমরা এই সাউন্ড, এটা আমরা চাচ্ছি না, কারণ এই সাউন্ড আপনারা শুনুন, তার মধ্যে সবচেয়ে এই সাউন্ড হচ্ছে এরকম। আপনি এই যে কথা, আমি যখন কথা বলছি আপনারা শুনতে পাচ্ছেন আমার কথা, এই যে এখানে আপ ডাউন হয় কথা। তো আমরা এই জন্য এই ভয়েসটা, তো এটাকে প্রথমে আমরা এটা নিচে নিয়ে যাব, নিচে নিয়ে সবগুলোকে মার্ক করব। মার্ক করার পর আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করুন, তারপর এই চার্টটা আসবে। তারপর এখানে আপনি দেখুন এই যে সিঙ্ক্রোনাইজ অপশনে আপনি ক্লিক করলে একটা চার্ট আসবে। সেখানে এই যে অডিও যেটা, এগুলো যদি যদি করা থাকে, এগুলো যদি মার্ক করা থাকে, এগুলো আপনি দিবেন না। আপনি এখানে অডিওতে ক্লিক করে ওকেতে ক্লিক করে দিবেন, অটোমেটিকলি মিলে যাবে। আর আরেকটা জিনিস যেটা এখন আপনারা শুনুন, রোলিং অ্যাকশন। তো এখন যেটা হচ্ছে সেটা হলো, আমার সাথে ক্যামেরা আছে ফেরার ইমরান, ছোট ভাই। আর আজকে আপনাদের এখন দুটো একসাথেই চলছে। সেটা হলো, এখন আমি আমার যেই ক্যামেরা দিয়ে এই ভিডিওটা রেকর্ডিং করা হয়েছে সেই সাউন্ড অফ করে দিলাম। এখন আপনারা সাউন্ড শুনুন। অনেকেই আমরা গোপ্রো ক্যামেরা একটু দেখছি, আপনারা দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন আমি দূরে যাচ্ছি এটা। আর এখন আপনাদেরকে শোনাচ্ছি যেটা ক্যামেরার সাউন্ড ছিল, যেটা দিয়ে কিছুই কিন্তু শোনা যাচ্ছে না, কারণ আমি ক্যামেরা থেকে অনেক দূরে চলে গেছি। সো এইভাবে আপনারা সহজেই এই সিঙ্ক্রোনাইজের মাধ্যমে আপনারা সহজেই মিলিয়ে নিতে পারেন। আর বলতে পারেন যে ভাই আপনি যে সফটওয়্যার চালান সেটা তো আমরা তো সেটা ইউজ করি না, আমরা ফিল্মোরা অথবা ইডিওস বিভিন্ন সফটওয়্যারের কথা বলবেন। আসলে আমার জানা মতে সবগুলো সফটওয়্যারেই এই সিঙ্ক্রোনাইজ অপশনটা আছে, কারণ মিউজিক ভিডিও যারা বানায় তাদের এই অপশনটা মাস্ট বি, এটা লাগেই। সুতরাং এই অপশনটা আপনি পাবেনই, হয়তো এক এক জায়গায় এক এক নামে থাকতে পারে, কিন্তু এটা অবশ্যই আছে, আপনারা একটু ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। আর মোবাইলে যারা এই জিনিসটা করতে চান তাদের জন্য একটু কষ্টকর, কারণ মোবাইলের সবচাইতে যেই জনপ্রিয় সফটওয়্যার, মানে সফটওয়্যার বলতে অ্যাপস, কাইনমাস্টার, সেটা দিয়ে যারা এডিট করেন তো তাদেরকে এটা একটু কাস্টমাইজ করে নিতে হবে। আপনার এই ফুটেজের যে সাউন্ড সেটা এবং আপনার যে অডিও যে সাউন্ড, এই দুটোকে আপনারা কাস্টমাইজ করে একটু মিলিয়ে নিতে হবে। আর আপনারা যখন ভিডিও প্যানেলে যখন এডিট করবেন, আগে এই সাউন্ডগুলোকে এভাবে মিলিয়ে নেবেন, সিঙ্ক্রোনাইজ করে সবগুলোকে আলাদা আলাদা করে ফুটেজগুলোকে, সিকোয়েন্সগুলোকে একসাথে করে ভয়েসের সাথে কম্বিনেশন করে তারপরে এগুলোকে রেখে তারপর কেটে কুটে যেভাবে আপনাদের ভালো হয় আপনারা এডিট করবেন। কিন্তু সবার আগে আপনারা এভাবে মিলিয়ে নেবেন, দেখবেন আর কোনো সমস্যা হবে না। আর এই প্রবলেমটা আপনার করতেই হবে, কারণ যাদের অঢেল টাকা আছে বা যাদের কাছে এই 7,000 টাকা 8,000 টাকা খরচ করে একটা ভালো সাউন্ড নেওয়ার মতো ক্যাপাবিলিটি নেই, আমি শুধু তাদের জন্য ভিডিওটা করেছি যারা আমার মতো। তো করতে থাকবেন, দেখবেন অভ্যাস হয়ে গেছে, আপনারা মোটামুটি খুব পাকা হয়ে উঠবেন কিছুদিন করলেই আমার মতো। আর যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনারা ওটা নিতে পারেন। তবে এটা সবচেয়ে বেস্ট, যেটা শুধু হেলমেটের জন্য নয়, এটা আপনি ব্লগিংয়ের জন্য এটা আপনার খুবই কাজে দেবে। কারণ আপনি যখন দূরে চলে যাবেন কোনো একটা স্পেস, কোনো একটা ভালো লোকেশনের যখন আপনি ভিউ দেখাতে চাইবেন সবাইকে, তখন কিন্তু আপনাকে একটু এদিক সেদিক যেতে হবে, হয়তো ক্যামেরা এখানে রেখে আপনি একটু দূরে যাবেন, তখন আপনার এই জিনিসটা কাজে দেবে। তখন আপনার ভয়েসটা ক্লিয়ার আপনি অ্যাট আ টাইম রেকর্ড করে নিতে পারছেন। সো এজন্যই মূলত আমি মনে করি যে এটা খুবই একটা কার্যকর একটা পন্থা। সো বন্ধুরা, যারা এতক্ষণ আমার এই
ভিডিও দেখলেন অনেক ধন্যবাদ। আর আমার যে ব্লগ চ্যানেলটা নতুন চ্যানেল, এটার মধ্যে কিছু নতুন পুরনো ভিডিও আছে যেগুলো আমার কিছু আগে রেকর্ড করা, কিছু নতুনও কিছু আছে। তো আমি নেক্সটে যে ভিডিওগুলো দেবো আশা করি সেগুলো আরও অনেক ভালো হবে। আর অবশ্যই আমাকে সাজেস্ট করবেন, আমাকে পরামর্শ দেবেন, পাশে থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই উৎসাহিত করবেন। ভালো থাকবেন, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।